হেলথ টিপস 24 স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দাঁত আমাদের অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি অংশ হলেও অযত্ন আর অবহেলায় দাঁতের নানান ক্ষতি করে থাকি আমরা। এর মধ্যে দাঁতের ক্ষয়, মাড়ি ফুলে যাওয়া, দাঁতের গোড়ায় ঘা হওয়া ও দাঁত দিয়ে রক্ত পড়া উল্লেখযোগ্য। এসব সমস্যা একদিকে যেমন দাঁতের সৌন্দর্য নষ্ট করে, অন্যদিকে এর যন্ত্রণা আপনার স্বাভাবিক জীবনযাত্রাকেও ব্যাহত করে। তাই দাঁতের যত্ন আবশ্যক। আজ আমরা আলোচনা করব কিভাবে আপনার হলতে দাঁতকে খুব সহজেই মুক্তার মতো ঝকঝকে করবেন। প্রয়োজনীয় উপকরণ: বেকিং সোডা, লেবু ও সরিষার তেল। যেভাবে তৈরি করবেন, প্রথমে একটি পরিষ্কার পাত্রে 1 চা চামচ বেকিং সোডা নিন এবং এর সাথে 1/2 চা চামচ লেবুর রস মিশিয়ে নিন ও সাথে 5-6 ফোঁটা সরিষার তেল মিশিয়ে ভালোভাবে নাড়ুন এবং একটি ব্যাগ তৈরি করুন। ব্যবহার বিধি: প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে তৈরিকৃত ব্যাগটি ব্রাশ দিয়ে 4-5 মিনিট দাঁত ব্রাশ করুন। এভাবে নিয়মিত 7 দিন এই মিশ্রণটি দাঁতে ব্যবহার করলে আপনার দাঁতের হলদে দাগ দূর হয়ে যাবে এবং দাঁত মুক্তার মতো সাদা হবে। প্রয়োজনে মিশ্রণটির সাথে টুথপেস্ট ব্যবহার করতে পারেন যদি মিশ্রণটির ফ্লেভার আপনার ভালো না লাগে। প্রিয় দর্শক, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।